দেখা হয়ে গেল, রুমার সাথে দেখা হয়ে গেল হঠাৎ করে সবার সাথে। কি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কে জানতো যে সবার সাথে সবার দেখা হবে, রাইট? কেউ জানতো না। ভালো হয়েছে, একটা উচিলায় দেখা হইলো। কালকে তো একদম ডেলি হয় না কেন? পেয়ারা খাও, পেয়ারাটা ভালো। একটু গোলমরিচ দিয়ে একটা বড় মুড়ি বুট খাইছে। আমি যাই না কেন লেগে, কারণ আমি যে গরম ছিল আমার জামা একটু থাকেই আগে বলো, 5 মিনিটও থাকে নাই কালকে। ওই যে পিকনিক আমি চিন্তা করতে কোরবানির মাঠে যাবো কিনা, মনে হয় না আমি যাবো।